चलिए कैन यू सी द स्क्रीन लेक्चर नंबर 31 एंड 32। Can you see the lecture 31, 32? Yes, sir. Okay. The JFET fishes. Yes. JFET, JFET DC biasing finish ready, and we will discuss about amplifier circuit, JFET amplifier circuit, maybe after the 2 or 3 lecture. So, student, sir, what are maybe I will take another. Now we are taking 2 lecture per day, so maybe I will take another 3 lecture or 4 lecture. Okay, so this is the MOSFET. Last class we discussed about JFET, junction field effect transistor. So today we will discuss about MOSFET, metal oxide semiconductor field effect transistor. Okay, so MOSFET indicates metal oxide semiconductor field effect transistors, and MOSFETs become one of the most important device for integrated circuit, for computer applications or VLSI applications. The MOSFET thermal stability and other general characteristics make it extremely popular in computer circuit design. Okay. MOSFET can divide into 2 types. One is depletion type MOSFET and another one is enhancement type MOSFET. And depletion type and enhancement type MOSFET define their basic mode of operations. So we will discuss both MOSFET, depletion type MOSFET we will discuss today, and enhancement type MOSFET we will discuss next lecture. Okay, so depletion type MOSFETs, article number 6.7, Boyle state boards. The depletion type MOSFETs exactly equal to JFET or similar to the JFET. So depletion type MOSFET operations and output characteristics or transfer characteristics almost similar to JFET, junction field effect transistors. So now we will discuss the constructions of n-channel depletion type MOSFET. So the n-channel depletion type MOSFETs is provided in figure 6.24. So this is the n-channel depletion type MOSFET. The constructions of n-channel depletion type MOSFET, and this is the open circuit. No more biasing voltage apply in any term, any part. So this is also a 3-terminal device. That means drain, source, and gate. And drain and source is directly connected. Drain and source is directly connected via a conducting materials. Drain is connected with an direct a conducting materials. Drain take n type materials er সাথে সরাসরি কানেক্টেড কোন কন্ডাক্টিং ম্যাটেরিয়ালস দিয়ে, এটা হতে পারে দিস কপার বা এই জাতীয় কিছু দিয়ে, এটা সরাসরি কানেক্টেড। সো ড্রেন এন্ড সোর্স ইজ ডাইরেক্টলি কানেক্টেড উইথ এন টাইপ ম্যাটেরিয়ালস এন্ড দ্য গেট, গেট ইজ নট ডাইরেক্টলি কানেক্টেড উইথ এন চ্যানেল, দ্য গেট ইজ নট ডাইরেক্টলি কানেক্টেড উইথ চ্যানেল here in n channel. So gate is not directly connected. So in between gate and channel, there is a insulating materials.
insulating materials like silicon dioxide, which is equal to dielectric materials, which is called dielectric materials. So the gate and gate is not directly connected with N channel. In between N channel, there is a very thin silicon dioxide. So this is a very thin silicon dioxide. This is a dielectric material which set up opposing electric field within the dielectric when exposed to an external applied electric field. That means dielectric materials are character ta hocche jokhon kokhono dielectric materials e kokhono voltage apply kora hoy then opposite charge create hoy irokom jokhon tumi ekhane suppose negative voltage apply korba ekhane jokhon negative voltage apply korba so ei negative voltage to ekhane chole ashbe positive ar ekhane abar negative chole ashbe ei parte so opposite create hoy that means ei parte tomader jader ektu agroho ache je dielectric materials just google e search dio dekhte parbo dielectric materials er voltage apply korle charge er ki condition ta hoy tumra ektu dekhe nite paro ami oi ta dekhei ekhane lekha je ami jokhon ekhane ekta charge create korbo external electric field debo like ekhane jokhon ami negative bias apply korbo negative voltage debo tar mane ei ta to puro ta dielectric materials ei parte chole ashbe positive abar ei parte negative ashbe আর এই দিকে আবার পজিটিভ চলে আসার চেষ্টা করবে সো এটা নিয়ে আমি একটু পরে আলোচনা করি সো আমি তাহলে এখানে আসি বলি আমাদের ড্রেইন এন্ড সোর্স ইজ ডাইরেক্টলি কানেক্টেড উইথ এন টাইপ ম্যাটেরিয়ালস ভায়া এ কন্ডাক্টিং ম্যাটেরিয়ালস বাট গেট ইজ নট ডাইরেক্টলি কানেক্টেড উইথ এন চ্যানেল সো ইন বিটুইন গেট এন্ড এন চ্যানেল দেয়ার ইজ এ ইনসুলেটিং ম্যাটেরিয়ালস লাইক সিলিকন ডাইঅক্সাইড এন্ড অ্যানাদার ইজ substrate SS substrate substrate is ei n channel ta ei eta amader to eta amra we are discussing about n channel depletion so n channel that means this is the n channel and n type this is the n type materials and this is the p type materials p type substrate or p type materials this is p type substrate or p type materials so p type materials er ekhane substrate er sathe ekhane ekhane arekta একটা টার্মিনাল থাকে বাট দিস টার্মিনাল ইজ ডাইরেক্টলি কানেক্টেড উইথ সোর্স এই টার্মিনালটাকে সাধারণত সোর্সের সাথে কানেক্ট করে দেওয়া হয় আমি দেখাচ্ছি দেখো এই যে এই টার্মিনালটাকে সোর্সের সাথে কানেক্ট করে দেওয়া হয় সো এই টার্মিনালটাকে তুমি এটাকে এটা বলতে পারবে না দিস ইজ ফোর্থ টার্মিনাল মসফেট ইজ নট এ ফোর্থ টার্মিনাল সো এই যে এই টার্মিনালটা এস এস সাবস্ট্রেট টার্মিনাল যেটা সো এই দিস টার্মিনাল ইজ ডাইরেক্টলি connected with source source এর সাথে একটা কানেক্ট করা থাকে সো আমরা এই টার্মিনালটাকে আমরা আসলে কাউন্টে নেব না সোর্স সাবস্ট্রেট যেটা আসলে এইটাকে আমরা কাউন্টে নেব না আমাদের কিন্তু আসলে থ্রি টার্মিনাল ড্রেইন গেট এন্ড সোর্স এন্ড দিস সাবস্ট্রেট ইজ কানেক্টেড উইথ সোর্স আচ্ছা দেন দিস ইজ দা পি সাবস্ট্রেট দ্যাট মিন্স পি টাইপ ম্যাটেরিয়াল সো দিস ইজ দা পি টাইপ ম্যাটেরিয়ালস লাইক অ্যাশ কালার and green color is n type materials and this is called n channel because you see the channel this is the channel this is the channel channel that means channel in between drain and source drain and source er majher this is called channel so this channel is n type dekho n channel that means this is this channel is created by n type materials okay and in addition this dielectric materials or insulating materials called silicon dioxide this silicon dioxide ki korbe eta kintu mane silicon dioxide ba dielectric materials kintu insulator tar mane high impedance so in MOSFET er khetre this silicon dioxide increase more impedance in input that means the MOSFET input impedance more higher than JFET though the input impedance of JFET is very high
if the, that means the JFET input impedance is very high, then MOSFET input impedance is very, very high. Because these dielectric by insulating materials. This was not in JFET. JFET input gate sathe ei insulating kono material chilo na. So that's why MOSFET is input impedance MOSFET is more higher than JFET. So the gate current, the JFET gate current also zero, and MOSFET gate current also zero. The gate current, that means IG, is essentially zero. That we discuss later. মানে গেট কারেন্ট যখন আমরা ম্যাপ করব তখন ওটা আমরা কনসিডারেশনে আনবো আর কি, যেটা গেট কারেন্টটা জিরো কেন, মানে জিরো ধরা হবে আর কি যখন আমরা ম্যাপ করব। ঠিক আছে, সো ইউ হ্যাভ এনি কোশ্চেন অ্যাবাউট দ্য কনস্ট্রাকশন? ইফ নট উই উইল গো টু অপারেশন, দ্যাট মিন্স স্যার ভোল্টেজ। ইয়েস আচ্ছা স্যার, এখানে স্যার টেম্পারেচারের কি এফেক্ট থাকতে পারে? নো নো টেম্পারেচার, ইজ দ্য I already discussed why the MOSFET is very popular. Its temperature stability, when its temperature stability is more higher than the BJT, bipolar junction transistor. So এখানে তো কোনো diode নেই, so that's why এখানে আসলে কোনো temperature effect আসবেই না. Diode থাকলে যেটা আসলে diode এবং BJT এর ক্ষেত্রে সরাসরি একটা temperature effect ছিল, but there is no direct temperature effect for MOSFET বা by any FET device, and this is the major benefit for MOSFET. This is the major benefit. Sir, okay. So now we can go for operation. That means we want to apply the voltage. So basic operation of n-channel depletion type MOSFET. So this is the basic operation of n-channel depletion type MOSFET. So we said VDS at zero. So last time I told you already the depletion type MOSFET is equal to similar to JFET. So the applying voltage also same. The VGS, so gate voltage is zero. That means short circuit. GNS is short circuit, and VDS or VDD equal to positive voltage. This voltage is positive voltage. So now what happened? That means this is the positive. So this drain is this place is positive. So this positive attract the free electron of n channel. This positive attract the free electrons of n channel. That means the electron will flow. So electron will flow this way. So the current is opposite of electron flow. এদিকে electron flow করবে, এই electron গুলো এদিকে flow করবে. So current তো opposite flow of electron. Electron যেদিকে যায়, current তার উল্টা দিকে. So আমাদের এখানে একটা current তৈরি হয়ে গেল, which call ID অথবা IS, ID equal to IS, অথবা যখন এটা saturation এ চলে যাবে তখন আমরা এটাকে IDSS বলবো. So এই currentটাকে ID equal to IS and saturation gele eta ke amra IDSS bolbo. Clear? Yes sir. Okay, now again we apply VGS equal to minus on voltage. So if we apply, this place is negative voltage and this place is positive voltage. Okay, this side is positive voltage and this is not zero. Now this is negative on voltage. So what happened now? So it a camera the bulb, this is that figure 6.27. So you can see the 6.27. You see, amra gate amra ekhane jodi positive negative voltage apply koli shudhu channel er part puro ta dekhano hocche na. So shudhu amra maskhaner ongsho ta dekhbo, shudhu ei ongsho ta dekhbo amra, etotuku ongsho dekhbo. Figure 6.27. শুধু আমাদের এই গেটের এই পার্টটাকে দেখানো হচ্ছে। তো দেখো কি হচ্ছে, যখন আমরা এখানে নেগেটিভ ভোল্টেজ দেব
তখন কি বলছিলাম তোমাদের, এইখানে আসলে ডাইইলেকট্রিক ম্যাটেরিয়ালস এর এইখানে পজিটিভ আসবে এন্ড এইখানে নেগেটিভ আসবে। সো এই নেগেটিভ কি করবে, আমাদের এই যে পি টাইপ ম্যাটেরিয়াল ছিল না পি টাইপ ম্যাটেরিয়ালস এর, সো পি টাইপ ম্যাটেরিয়ালস ম্যাটেরিয়ালস এর মেজরিটি কি ছিল, হোল, রাইট, পজিটিভ। পি টাইপ ম্যাটেরিয়ালস এর মেজরিটি ছিল হোল, দ্যাট মিন্স পজিটিভ। সো আমার এই ইলেকট্রনটা এইখানে গিয়ে ডাইইলেকট্রিক মাঝে গিয়ে এইখানে নেগেটিভই থাকবে, এইখানে এই পার্টটাতে নেগেটিভ আসবে, এই নেগেটিভটা এইখানকার পজিটিভ গুলাকে আকর্ষণ করবে। তার মানে যখন আমরা এখানে গেটে আমরা নেগেটিভ ভোল্টেজ দেব তখন আমাদের এই পি টাইপ ম্যাটেরিয়ালস এর পজিটিভটাকে সে আকর্ষণ করবে। সো এখানে যখন আমি নেগেটিভ দেই এই যে পি টাইপ ম্যাটেরিয়ালস আছে এখানকার পজিটিভ গুলাকে সে টানবে এইদিকে। ওকে, এখন কি হবে যখন আমাদের এই পি টাইপ ম্যাটেরিয়াল এইখানে পজিটিভ গুলাকে এইদিকে টানবে, তখন কি কি হবে, একটা রিকম্বিনেশন হয়ে যাবে, যেটা এই যে দেখো এখানে রিকম্বিনেশন, এই পজিটিভ আর এইখানে যে নেগেটিভটা ছিল এটা মিলে একটা রিকম্বিনেশন প্রসেস হয়ে যাবে। সো রিকম্বিনেশন যখন হয়ে যাবে তখন এইখানকার ইলেকট্রনের ইলেকট্রনটার ঘনত্বটা কমে যাবে, এখানকার এই চ্যানেলের মাঝের ইলেকট্রনটা কমে যাবে। সো যখন এখানকার ইলেকট্রনগুলো কমে যাবে তখন কি হবে, চ্যানেলটা ছোট হয়ে যাবে, যেটা আমাদের এইখানে আমি বলবো। সো এখানে তাহলে আমি দেন আমি এখানে নেগেটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করলাম। সো এই নেগেটিভ ভোল্টেজ কি করবে, এই যে পি টাইপ ম্যাটেরিয়ালস এর পজিটিভ গুলোকে আকর্ষণ করবে, প্লাসটাকে আকর্ষণ করবে। সো এইখানে এই প্লাসটাকে আকর্ষণ করার জন্য চ্যানেলের মাইনাসটা আর এই পি টাইপ ম্যাটেরিয়ালস এর প্লাসটা এটা একটা রিকম্বিনেশন হয়ে যাবে, যার কারণে আমাদের এইখানে এই চ্যানেলের ইলেকট্রনটার ঘাটতি ইলেকট্রনটা কমে যাবে। সেই জিনিসটা এখানে বলা হয়েছে যখন আমরা এই যে গেটের ভোল্টেজ নেগেটিভ ভোল্টেজটা যখন বাড়াইতে থাকবো দ্য রিকম্বিনেশনটা তখন বাড়তে থাকবে, ইস্টাবলিশ দ্য রিকম্বিনেশন অফ নেগেটিভ অ্যান্ড পজিটিভ, দিস উইল রিডিউস দ্য নাম্বার অফ ফ্রি ইলেকট্রন ইন এন চ্যানেল। এটা আমাদের এই ফ্রি ইলেকট্রন গুলো এন চ্যানেলের ফ্রি ইলেকট্রন গুলোকে কমিয়ে দেবে। ফর কন্ডাকশন প্রসেস, এবং এই ফ্রি ইলেকট্রনটাই কিন্তু আমাদের কন্ডাকশন প্রসেসে কাজ করত, এই ফ্রি ইলেকট্রনটাই ছিল আমাদের কন্ডাকশন প্রসেসে কাজ করত, মানে এই চ্যানেলের ভিতর দিয়ে আমার কারেন্ট ফ্লো করতে পারত। যখন এটা কমে যাবে, চিকন হয়ে যাবে, তখন কিন্তু কারেন্ট ফ্লোটা কমে যাবে। তো সেই জিনিসটাই এখানে আসলে দেখো এখানে শর্ট করে আমি আবার একটু লিখেছি, যখন আমাদের গেট ভোল্টেজ এর নেগেটিভ গেট ভোল্টেজটা বাড়িয়ে দেব তখন রিকম্বিনেশনটাও বেড়ে যাবে এবং এন চ্যানেলের ইলেকট্রন গুলো এন চ্যানেলের ইলেকট্রনটা কমে যাবে। তার মানে চ্যানেল আমার ছোট হয়ে যাবে, তার মানে তখন আমার আইডিটাও কমে যাবে, এই যে আইডিটা কমে যাবে। দেখো এখানে আসলে গ্রাফে সেটাই শো করছে আর কি, দেখো গ্রাফে যখন আমরা জিরো ভোল্টেজ দিছি, VGS ইকুয়াল টু জিরো যখন আসতেছে, এরপরে যখন আমরা নেগেটিভ অন ভোল্টেজ দিলাম তখন আইডিটা কমে গেল। আমি যখন নেগেটিভ টু দিচ্ছি আইজিটা আরো কমে যাবে, নেগেটিভ থ্রির জন্য আরো কমে যাচ্ছে, নেগেটিভ ফোর এর জন্য আরো কমে যাচ্ছে, নেগেটিভ ফাইভ এর জন্য আরো কমে যাবে, নেগেটিভ সিক্স দিলে জিরো হয়ে যাবে। সো যেটা আসলে একদমই জিরো হয়ে যাচ্ছে, তার মানে চ্যানেলটা একদম মিনিমাম হয়ে যাবে এটা। সো অনুরূপ ভাবে আমরা তাহলে পজিটিভ দিলে কি হবে, অনুরূপ ভাবে পজিটিভ দিলে তার উল্টা হয়ে যাবে। যে VGS টা যদি আমি এখন পজিটিভ ভোল্টেজ দেই তখন কি করবে, পজিটিভ ভোল্টেজ দিলে আমাদের এটা যদি আমি এখানে পজিটিভ দেই, এখানে যদি আমি পজিটিভ দেই তখন কি হবে, এই জায়গাটাতে আমার পজিটিভ চলে আসবে। সো এই পজিটিভটা এইখানকার কাকে টানবে, এন টাইপ ম্যাটেরিয়ালস এর কাকে টানবে, নেগেটিভ কে টানবে, এন টাইপ ম্যাটেরিয়ালস এ তো নেগেটিভ মাইনরিটি নেগেটিভ আছে না, ইলেকট্রন নেগেটিভ মাইনরিটি আছে না, এন টাইপ ম্যাটেরিয়ালস এর মাইনরিটি হচ্ছে ইলেকট্রন, মেজরিটি হচ্ছে হোল। সো যখন আমি এখানে প্লাস দেব তখন কি করবে, এই প্লাসটা এই এন টাইপ এই পি টাইপ ম্যাটেরিয়ালস এর মাইনরিটি ইলেকট্রন যেটা আছে সেই মাইনরিটি ইলেকট্রন গুলোকে টানবে। সো সেই মাইনরিটি ইলেকট্রন গুলোকে টানার কারণে আমাদের এই চ্যানেলটা আর একটু বুস্ট আপ হবে, আমাদের এই চ্যানেলটা আর একটু বুস্ট আপ হবে, বলতে গেলে একটু বেড়ে যাবে, মোটা হয়ে যাবে চ্যানেলটা। তাহলে পি টাইপের ওইদিকে পজিটিভ গুলোকে দূরে ঠেলবে না আরো? হ্যাঁ হ্যাঁ ওইটাই আর কি, পজিটিভ কে দূরে ঠেলবে, দূরে ঠেলার জন্য তো আমার তেমন লাভ হবে না, যখন আমার ইলেকট্রন গুলোকে টানবে, ইলেকট্রন গুলোকে টেনে এই চ্যানেলটাকে আরো বুস্ট আপ করবে, আর পজিটিভ গুলোকে তো অবশ্যই দূরে টানবে এটা। তো যখন আমার এখানে আসলে
চ্যানেলটা বুস্ট আপ হয়ে গেল, চ্যানেলটা আরো বড় হয়ে গেল, তার মানে আমার আইডিটা বেড়ে যাবে। দেখো যেটা আসলে ছবিতে দেখানো হচ্ছে, যখন আমরা পজিটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করি তখন আমাদের আরো বেড়ে যাচ্ছে। স্যার পজিটিভ ভোল্টেজটা আরেকবার একটু স্যার বলুন। সরি স্যার, পজিটিভ ভোল্টেজ অ্যাপ্লাই সময় এন টাইপ পি টাইপ ওখানে স্যার আরেকবার একটু বলুন স্যার। ওকে, আমি যদি এখন পজিটিভ ভোল্টেজ এখানে অ্যাপ্লাই করি, এখন আর মাইনাস না কিন্তু, এখন তাহলে আমার প্লাস। সো এইখানে প্লাস দিলে, এইখানে মাইনাস দিলে কি করতে, এইখানকার প্লাসটাকে টানতো। আচ্ছা এইখানে যদি আমি প্লাস দেই তখন কি করবে, এইখানকার মাইনাসগুলোকে টানবে। সো এইখানকার মাইনাসগুলোকে টানবে, প্লাসগুলোকে তো বলতে সরিয়ে দেবে, এইখানকার মাইনাসগুলোকে টানবে। যদিও এখানে মাইনাসটা ছিল মাইনরিটি কম, সো এই মাইনাসগুলো যখন এইখানে আসবে, এই কাছাকাছি আসবে, সে এসে সেই মাইনাসটা করবে কি, এই চ্যানেলটাকে আরেকটু বুস্ট আপ করবে। চ্যানেলটাকে আর আগে যেটা কমাইতো এখন আর কমাবে না, বরং তারা চেষ্টা করবে চ্যানেলটা যেন না কমে। চ্যানেলটাকে বলতে গেলে তারা একটু বুস্ট আপ করে রাখবে, একটু বাড়িয়ে রাখার চেষ্টা করবে। তো যার কারণে আমাদের কারেন্ট আরো বেড়ে যাবে, এই কারেন্টটা আরো বেড়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যখন আমি প্লাস ওয়ান দিলাম তখন বেড়ে যাচ্ছে, প্লাস টু দিলে আরো বেড়ে যেত। ছবিটা একসাথে দেখাচ্ছি। সো এটা তো আমরা আসলে দেখবো ট্রান্সফর ক্যারেক্টারিস্টিক্স কার্ভ কিভাবে আমরা ড্র করতে হয়। দিস ইজ এক্স্যাক্টলি ইকুয়াল টু জেফেট, তো আমরা জেফেট এর মতোই আমরা এই ট্রান্সফর ক্যারেক্টারিস্টিক্স কার্ভ দেখবো। সো এখন আমরা তাহলে অপারেশনটা দেখলাম। সো এই অপারেশনে কারো আর কোনো কোশ্চেন আছে কিনা, আমরা যখন পজিটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করবো, আমরা এখানে কিন্তু তিনটা ভোল্টেজ অ্যাপ্লাই করলাম, ফার্স্টলি জিরো ভোল্টেজ অ্যাপ্লাই করলাম এটাতে, সো জিরো ভোল্টেজ অ্যাপ্লাই করবো, তারপরে আমরা এটা একটু নেগেটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করলে কি ইফেক্ট আসে, বা পজিটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করলে কি ইফেক্ট আসে, সেই তিনটা ভোল্টেজ নিয়ে আমরা আলোচনা করলাম। সো তোমাদের এইখানে কোনো কোশ্চেন আছে কিনা এটা দিয়ে। আচ্ছা যদি না থাকে তাহলে আমরা এখন ইয়াতে চলে আসি। সো দেখো এখন এটা হচ্ছে ইকুয়েশনটা কি, এটা ইজ এ শকলি ইকুয়েশন, যেটা আসলে এক্স্যাক্টলি সিমিলার টু জেফেট। So ID equal to IDSS on minus VGS divided by VP. So VP and IDSS will be constant and VGS the control variable. VGS এর ভ্যালুর উপর ডিপেন্ড করে আউটপুট ক্যারেক্টারিস্টিক্স কার্ভটা চেঞ্জ হয়, দ্যাটস ওয়াই VGS called control variable. So and এটা হচ্ছে সিম্বল, ডিপ্লেশন টাইপ MOSFET এর সিম্বল। সো এই দুটো হচ্ছে আসলে এন চ্যানেল, মানে এন চ্যানেল ডিপ্লেশন টাইপ মসফেট, এটা হচ্ছে পি চ্যানেল ডিপ্লেশন টাইপ মসফেট। এখানে দুইটা করে দেখানো হয়েছে, যে কোনো একটাকেই তুমি ফলো করতে পারো। সো নর্মালি আমরা আসলে এইটাকে ফলো করি। এখানে যেটা বলা হয়েছে যে এস এর যেটা আছে সোর্স সাবস্ট্রেট, মানে আই অলরেডি টোল্ড ইউ দ্য সোর্স সাবস্ট্রেট সামটাইম ডাইরেক্টলি গ্রাউন্ড কানেক্টেড উইথ সোর্স। সোর্স সাবস্ট্রেটটা এইখানে আসলে সোর্স সাবস্ট্রেটটাকে ফাঁকাই রেখে দেওয়া হয়েছে, আর এইখানে সোর্স সাবস্ট্রেটটাকে সোর্সের সাথে গ্রাউন্ড কানেক্ট করে দেওয়া হয়েছে, এটাই। বাট যে কোনো দুইটার যে কোনো একটা ছবি, দুইটাই ছবি স্ট্যান্ডার্ড। তো নর্মালি আসলে আমরা নিচেরটাকে ফলো করি, জেনারেলি উই ফলো দ্য বিলো ওয়ান, আমরা নিচেরটাকে ফলো করি। দেন পি টাইপ, পি চ্যানেলের ক্ষেত্রে, সো পি চ্যানেলের ক্ষেত্রে জাস্ট ডিফারেন্ট ওই অ্যারোটা যে ডিফারেন্ট, এখানে অ্যারো হচ্ছে আসলে ইনকামিং, এখানকার অ্যারোটা হচ্ছে ইনকামিং, গেটের দিকে ইনকামিং, আর এইখানের অ্যারোটা হচ্ছে গেট থেকে আউট গোয়িং আর কি, গেট থেকে বের হয়ে যাচ্ছে, সেটা বুঝাচ্ছে আর কি। সো এই সিম্বলটা এখানের ক্ষেত্রেও আসলে পি চ্যানেলের ক্ষেত্রেও সাধারণত এই নিচেরটাকে আসলে স্ট্যান্ডার্ড ধরে আগানো হয় আর কি, আমাদের বই বা পরীক্ষাতে তোমাদের এই সাধারণত নিচেরটাই থাকবে আর কি। বাট দুইটাই স্ট্যান্ডার্ড, দুটাই রাইট। সো আমরা এখন একটা ম্যাথের দিকে যাচ্ছি, এক্সাম্পল, ও সরি আরেকটা জিনিস, এখন এই যে পি চ্যানেল ডিপ্লেশন টাইপ মসফেটটা আবার শুনে দেখানো হয়েছে। তো পি চ্যানেল ডিপ্লেশন টাইপ মসফেট এই এখানে, সো আসলে পি চ্যানেলের এই পার্টটা, চ্যানেল পার্ট ইজ
p-type materials. Channel part is p-type materials and a part hoche substrate part ta hoche n-type materials. Sob guloi to ashole actually silicon based. Substrate ta ashole silicon based n-type materials. Ar eta hoche p-type materials. এই এটাই যা পার্থক্য যখন আর অপারেশনে যখন যাবা জিরো ভোল্টেজের জন্য এটা এখন আসলে এখানে যদি পজিটিভ দেওয়া হয় তাহলে এটা আসলে উল্টা পজিটিভের জন্য কমে যাবে এর আগে কিন্তু আমাদের এন চ্যানেলে ছিল নেগেটিভের জন্য কমতো আর পজিটিভের জন্য বাড়তো আর এটা হচ্ছে অপোজিট পজিটিভের জন্য কমে যাবে আইডি এর ভ্যালুটা আর নেগেটিভের জন্য আইডি এর ভ্যালুটা বেড়ে যাবে আর ট্রান্সফর ক্যারেক্টারিস্টিক্স কার্ভটা ট্রান্সফর ক্যারেক্টারিস্টিক্স কার্ভটা এখন পজিটিভ সাইডে চলে আসবে ওটার জন্য ছিল নেগেটিভ সাইড ওটার জন্য ছিল নেগেটিভ সাইড আর এটার জন্য আসলে আমাদের এখন পজিটিভ সাইডে চলে আসবে এটা হচ্ছে আমাদের তাহলে এন চ্যানেল ডিপ্লেশন টাইপ মোসফেট সো আমরা এখন একটা ম্যাথের দিকে যাব লাস্ট স্লাইড সো एग्जांपल 6.3 এখানে স্কেচড sketch the transfer characteristics curve of n channel depletion type MOSFET so id equal to 10 idss equal to 10 milliampere and vt equal to minus 4 voltage so this is exactly equal to JFET the solutions this is the Shockley equation and this is the Shockley equation and from these equations we develop this table so from Shockley equation we develop this table so this table that means if VGS equal to 0 that means ID সমান সমান IDSS that means 10 milliampere and VGS equal to 0.3 VP that means 0.3 pinch of voltage that means 0.3 into 4 that means 1.2 volt minus 1.2 volt so VGS equal to minus 1.2 volt then id equal to idss by 2 that means 10 by 2 equal to 5 volt and vgs equal to 0.5 of pinch of 0.5 vp equal to that means half into pinch of voltage that means minus 4 by half that means 2 volt so vgs equal to minus 2 volt that means and id equal to idss by 4 that means 10 by 4 equal to 2.5 and vgs equal to vp that means minus 4 id equal to 0 so these four point now we can draw a curve with these four point that means vgs equal to 0 id সমান সমান 10 vgs equal to minus 1.2 id সমান সমান 5 VGS equal to minus 2, ID equal to 2.5, and VGS equal to minus 4, ID equal to 0. Then, amra eta graph korte pari, etai hoche transfer characteristics curve. So, boye amader jeta ekta otirikto point ekhane dekhano hoyeche, amader boye ekta otirikto point, ekta positive point ta dekhiyeche. So, etate ashole positive point amra jokhon ei VGS equal to 0 dhori. সো আমরা VGS equal to আমরা যদি 0 না ধরে VGS equal to যদি অন ধরতাম VGS equal to অন ধরলে আমার এই পয়েন্টটা আসতে হচ্ছে ID এর ভ্যালু আসবে VGS equal to পয়েন্ট পজিটিভ অন ভোল্টেজ ধরলে আমার এই সূত্র অনুসারে ID এর ভ্যালু আসবে 15.8 বা এই জাতীয় সো এটা দেওয়ার অর্থ হচ্ছে যখন আমরা পজিটিভ ভোল্টেজ অ্যাপ্লাই যদি করি তাহলে এই কার্ভটা খুব তাড়াতাড়ি বাড়বে খুবই তাড়াতাড়ি বেশি বাড়বে আর আমরা যদি পজিটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করি তাহলে আমাদের এই কার্ভটা আরো তাড়াতাড়ি বাড়বে আর তো আমাদের আসলে এই ম্যাথের জন্য তোমার পজিটিভ পার্টটা দেখানোর কোনো দরকারই নেই সো এই ম্যাথের জন্য অ্যাজ ইউজুয়াল আমরা শুধু এই চারটা পয়েন্ট দিয়ে গ্রাফটা তৈরি করব এটা তো ট্রান্সফর ক্যারেক্টারিস্টিক্স কার্ভ দেন নেক্সট ক্লাস উই উইল ডিসকাস অ্যাবাউট দ্য বায়াসিং ভোল্টেজ circuit and applied the DC biasing circuit okay so this is the end of today's class this class so if you have any question so you can ask me acha sir sir amra sir ekhane
কিউ প্যান কে আমরা ডিফাইন করব। ওকে, নেক্সট ক্লাস উই উইল ডিসকাস নেক্সট ক্লাস অর আফটার নেক্সট ক্লাস। নেক্সট ক্লাস মেবি উই উইল ডিসকাস অ্যাবাউট দ্য এনহ্যান্সমেন্ট টাইপ মোসফেট। সো ফার্স্টলি উই উইল ফিনিশ দ্য থিওরিটিক্যাল পার্ট, দেন উই গো ফর ম্যাথমেটিক্স। জি স্যার, ওকে। I'm going to